হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং বিদেশ থেকে আমরা যারা এই ভিডিওটি দেখতেছি সবাইকে বেলাইজ ব্যাট বিডি আমাদের অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসলে আমরা যারা পাখি পালন করি, পাখি পালন করার সময় দেখা যায় আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, পাখি নিয়ে অনেক দুশ্চিন্তাও করতে হয়। তো যেই দুশ্চিন্তাগুলোতে আমরা সবচেয়ে বেশি করি তার মধ্যে একটা হচ্ছে আমাদের পাখি ব্লিডিং করে না। কী সমস্যার কারণে ব্লিডিং করে না এই অবস্থাগুলো কিন্তু আমরা জানি না, এবং এটা সমাধান কি তাও জানি না। আজকে এই বিষয়টি নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের অত্র চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সফল হতে সহযোগিতা করবেন, কারণ আমরা সবসময় এমন ভিডিও বানিয়ে থাকি। আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে সবসময় আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। আসলে পাখি পালন করতে সময় যেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা দুশ্চিন্তা করে থাকি এবং যে সমস্ত সমস্যায় পড়ে থাকি তার মধ্যে একটা হচ্ছে পাখি ব্লিডিং না করা। অধিকাংশ সময় দেখা যায় আমরা পাখি পালন করি, পাখি ব্লিডিং করে না। কিছু কিছু সময় দেখা যায় যে পাখির অনেক বয়স হয়ে গেছে, কোনো পাখি 12 মাস 14 মাস বয়স হয়ে গেছে, 8-9 মাস বয়স হয়ে গেছে, তারপর কখনো ব্লিডিং করে না। এখন ব্লিডিং না করলে কি করণীয় আমাদের? যদি আমাদের পাখি ব্লিড না করে তখন আমাদের কি করণীয়? আর পাখি যতদিন পর্যন্ত আপনার ব্লিডিং না করবে ততদিন পর্যন্ত কিন্তু আপনার পাখি ডিম দিবে না, এটাই 100% কনফার্ম। পাখি ব্লিডিং না করতে আপনার পাখি কখনোই ডিম দেবে না। ডিম পাড়ার জন্য অন্যতম একটা শর্ত হচ্ছে পাখি ব্লিডিং করা। যতদিন পর্যন্ত পাখি ব্লিডিং করবে না ততদিন পর্যন্ত ডিম দিবে না, এটা নিশ্চয়তায় থাকেন। তো যখন দেখবেন যে আপনার পাখি ডিম দিচ্ছে না অথবা করছে না, সর্বপ্রথম খেয়াল করতে হবে আপনার পাখি ব্লিডিং করে কিনা। হ্যাঁ, যখন দেখবেন যে আপনার পাখি ব্লিডিং করে তাহলে আশা থাকতে পারেন যে কোনো সময় ডিম দিবে। যদি ব্লিডিং না করে তাহলে আপনার পাখি ডিম দিবে না। তো পাখি যদি ব্লিডিং না করে তখন মনে করতে হবে পারি নর মাদি দুইটা যে কোনো সমস্যা আছে, এই জন্য পাখি ব্লিডিং করতেছে না। দুইটার যে কোনো সমস্যা আছে এই জন্য ব্লিডিং করতেছে না। এমত অবস্থায় আপনারা নর মাদি দুটাকে একটা ঔষধ খাওয়াতে পারেন। ঔষধটা আমার কাছে ইসেল একটা সিরাপ আছে। এই সিরাপটাকে আপনারা পাখি যে পানি খাওয়াবে পানির সাথে মিক্স করে 3 দিন 7 দিন বা 10 দিন বা 21 দিন পর্যন্ত খাওয়াতে পারেন। আশা করি 100% সমস্যায় সমাধান হয়ে যাবে। ঔষধটার ছবিটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিচ্ছি। ঔষধটার নাম ইসেল। প্রতি 250 গ্রাম পানির সাথে 2 মিলিগ্রাম পরিমাণ ঔষধ দেবেন, বেশি না। প্রতি 250 গ্রাম পানির সাথে 2 মিলিগ্রাম পরিমাণ সিরাপ দেবেন। সিরাপটা দেওয়ার আগে বোতলটাকে খুব নাড়াচাড়া করে নেবেন ভিতরে, যেন পুরো ঔষধটা মিক্সচার হয়। এভাবে আশা করি যদি 10 দিন বা 12 দিন খাওয়ান তাহলে অবশ্যই আশা করি আপনার পাখি ডিম দিবে, কেন দেবে না। এই জন্য ঔষধটা খাওয়াবেন, আশা করি ফল পাবেন এবং আপনার পাখি ব্লিডিং করার জন্য প্রস্তুত হবে। আমাদের কথাগুলো বুঝে থাকলে মেনে চলবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের নিয়মিত একজন সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।